হ্যালো, আমরা গতকাল চলে গেছিলাম সোদপুরের মবিনা রেস্টুরেন্টে। এখানকার অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর ছিল। খাবারের রিভিউয়ে তো পরে আসি, আগে আপনাদের অ্যাম্বিয়েন্সটা দেখিয়ে নিই। এখানকার অ্যাম্বিয়েন্সের মধ্যে একটা সুন্দর রয়্যাল লুক ছিল। এখানে চেয়ারে বসে খাওয়ার সাথে সাথে বাবু হয়ে বসে খাওয়ার একটা সুন্দর ব্যবস্থা ছিল। আমরা 5 জন গেছিলাম। এখানে এমনি বসার যে অপশানটা ছিল সেখানেই আমরা বসেছিলাম। ভিডিওতে আমি আপনাদের সম্পূর্ণ মেনু কার্ডটাই দেখিয়ে দিলাম, যাতে ওখানে কি কি আইটেম পাওয়া যায় বা কার কী রকম প্রাইস আছে সেটা আপনারা আগে থেকে দেখে নিতে পারবেন। আমরা ওখানে মেইনলি আরবিয়ান কুইজিনের খাবারটা ট্রাই করার জন্যই গেছিলাম। তাছাড়াও ওখানে ইন্ডিয়ান কুইজিন, সি ফুড এসবেরও ভালোই অপশান ছিল। আর প্রচুর মকটেল ও ডেজার্টেরও অপশান ছিল। আমরা এদিনকে ডেজার্টটা ট্রাই করতে পারি, কিন্তু মকটেলটা নিয়েছিলাম, আমরা ট্রাই করেছিলাম মকটেলটা। এখানে প্রথমে আমরা চিকেনের যে মান্ডিটা আর কি, দেজাজ মান্ডি, সেটা নিয়েছিলাম। এছাড়াও ওদের মাটন ও ফিশ দিয়েও মান্ডির অপশান ছিল। এখানে আমাদের বড় বড় 8 পিস চিকেন দিয়েছিল, সঙ্গে ছিল 2 রকমের কাবাব, রেশমি কাবাব আর জাফরানি কাবাব টাইপসের কোনো একটা কাবাব। মাংসগুলো খুব টেস্টি ছিল। এখানে ভাতের যে অপশানটা ছিল সেটা কিছুটা পোলাওয়ের মতনই খেতে ছিল, প্রচুর কাজু কিশমিশ ছিল ওর মধ্যে, কিন্তু পুরোপুরি পোলাওয়ের মতন নয়, একটু অন্যরকম। সাথে আমাদের একটা রায়তা এবং সস এবং গ্রেভি আইটেমটা দিয়েছিল। অ্যাকচুয়ালি এটা ওদের 4 জনের জন্য ছিল, কিন্তু আমরা 5 জন খুব ভালোভাবেই খেয়ে নিয়েছিলাম। পরে আমরা 5টা মকটেল অর্ডার করেছিলাম, অরেঞ্জ, ম্যাঙ্গো আর ক্লাসিক ফ্লেভারের। প্রত্যেকটাই খুব রিফ্রেশিং ছিল, আমাদের খুব ভালো লেগেছে। ওভারঅল সমস্ত খাবারটাই ভালো ছিল। আমাদের টোটাল বিল হয়েছিল 2451 টাকা মতন। এর এক্স্যাক্ট লোকেশন হচ্ছে সোদপুর গ্রিন ভিউ নার্সিং হোম ও গুরু নানক ডেন্টাল কলেজের যে গলি তার ঠিক মাঝখানে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ ভিডিওটাকে একটু লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আজকের মতন বাই।